দেখো বন্ধুরা, গাছে কতগুলো বাতাবি লেবু হয়েছে। আমি তো ছাদে উঠে দেখি যে গাছে কতগুলো বাতাবি লেবু হয়েছে। এইগুলো হচ্ছে আমার ভাইয়ের ছাদের গাছে বাতাবি লেবু। তো ছাদ থেকে পুরো সব বাতাবি লেবুগুলো পাড়া যাবে। পুরো ছাদ ভর্তি বাতাবি লেবু। গাছটা আছে এইখানে নিচে, তো গাছটা পুরোটাই ছাদে উঠে গেছে। ছাদ থেকে পুরো বাতাবি লেবুগুলো পাড়া যাবে। পুরো গাছ ভর্তি কত লেবু হয়েছে। তো আমি বাতাবি লেবু খেতে খুব ভালোবাসি। আমার মতো কে কে এরকম বাতাবি লেবু খেতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই গাছের বাতাবি লেবুগুলো জানো তো খুব সুন্দর মিষ্টি, খেতেও খুব ভালো লাগে, অসাধারণ। নুন লঙ্কা মেখে খেতে অসাধারণ লাগে এই বাতাবি লেবু। আমার মতো কার কার বাতাবি লেবু খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই গাছের এই বাতাবি লেবুগুলো খুব বড় বড় সাইজের হয়েছে, তো এখনও পাকেনি, অনেকটাই কাঁচা আছে। তো গাছ ভর্তি বাতাবি লেবু হয়েছে।